দোয়েল ভাই, আরে ভাই, কই ছিলেন এতদিন? আমি তো ভাবলাম শহরে চলে গেলেন বোধহয়। আরে নানা ভাই, শহরে গিয়ে তো নিঃশ্বাসও নিতে পারি না। এত হর্ন, এত ধোঁয়া, গলার সুরটাই কেমন নষ্ট হয়ে যায়। ঠিকই বলেছ। আমি একবার শহরে গিয়ে মোবাইল টাওয়ারের পাশে একটা ডালে বসেছিলাম, মাথা ঝিমঝিম করছিল। ও মা, আর আমি তো একদিন ভুল করে একটা বাসার বারান্দায় বসেছিলাম। হঠাৎ দেখি একটা ছেলে এসে সেলফি তুলতে চায়, ক্যামেরা আমার মুখে একদম ঠেকিয়ে দিল। এই মানুষগুলো না এখন পাখিও সেলিব্রিটি হয়ে গেছে। তাই তো বলি, আমাদের শান্তির দিন বোধহয় আর নেই। তবে গ্রামটা এখনো সেই আগের মতোই আছে। ভোরবেলায় শিশিরে ভেজা পাতাগুলো, কুয়াশায় ঢাকা মাঠ, আহা! তোমার মনে আছে ছোট্ট সেই পুকুর পাড়ের তাল গাছটা? ওখানে বসেই তুমি একবার এমন গান ধরেছিলে, একজন বুড়ো চাষা থেমে দাঁড়িয়ে কান পেতে শুনছিল। মনে পড়ে, মনে পড়ে। সে মানুষটা শেষে আমার জন্য ভাতের মুড়ি ফেলে রেখে গেল। এখন খুব কম মানুষই আমাদের ডাক শুনতে চায়। শুধু মোবাইল, কানে হেডফোন, আসল সুর ভুলে যাচ্ছে। তাই তো ভাবছি, আমাদের আরো জোরে গাইতে হবে, যাতে কেউ না কেউ শুনে বলে, এই তো দোয়েল গান ধরেছে, শালিক সায় দিচ্ছে। ঠিক বলেছ। চলো আজ সেই তাল গাছটার ডালে বসে দুজনে মিলে একটা পুরনো সুর গাই। কিন্তু আগে একটা কথা বলো, তুমি এখনো আগের মতো গলা পরিষ্কার রাখো তো? কাশফুলে বসে গড় গড়ে পানি খেয়েছি, গলা এখনো ঝকঝকে। তাহলে আর দেরি কেন? চলো যাই, গাওয়া যাক এই নিঃশব্দ পৃথিবীর জন্য।